হাই গাইস, ইউটিউবে একটা ভিডিও দেখলাম যেখানে কাগজের বানানো প্লেন রকেটের মতো ওড়ে বেলুন ফাটাচ্ছিল, কিন্তু আমার কাছে ব্যাপারটা একদম রিয়েল লাগছিল না। তাই ভাবলাম নিজেই বানিয়ে দেখে নিই, কারণ বানানোর জন্য আমার কাছে সবকিছুই ছিল। প্লেন বানানোর জন্য একটা কাগজের দরকার ছিল, যেটা আমি ঘরেই পেয়ে গেলাম। কিছুক্ষণ চেষ্টা করার পরেই আমাদের প্ল্যানটা তৈরি হয়ে গেল, কিন্তু আবার টেস্ট করার পালা। এই হলো বেলুন আর আমি রেডি, কিন্তু অনেকবার ট্রাই করার পরও বেলুনটা যেন ফুটছিলই না। তার মানে এই ভিডিওটা আসলে ফেক ছিল। তো এরকম আরো মিনি ব্লগের জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব করো।